ওয়েলকাম টু নন্দিনী কিচেন। আজকে আমি আপনাদের সাথে একটা ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করব। ছানা। বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার তৈরি করার জন্য আমরা ছানা তৈরি করে থাকি বাসায়, কিন্তু এই ছানা তৈরি শেষে যে জলটা থাকে সেটা আমরা ফেলে দিই। তবে আমরা চাইলেই কিন্তু এই জলটা ফেলে না দিয়ে খুবই মজাদার একটা শরবত তৈরি করে নিতে পারি। তাই তো আজকে আমার রেসিপিটা হলো ছানার জল দিয়ে মজাদার শরবতের রেসিপি। তাই তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর শিখে নিন এই ছানার জলটা ফেলে না দিয়ে মজাদার শরবত তৈরি করা। তাহলে চলুন এই রেসিপিটা তৈরি করতে আমার কী কী উপকরণ লাগছে দেখে নিই। প্রথমেই আমি এখানে নিয়েছি ছানার জল, তারপরে লাগছে এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, তারপরে আমি এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, তারপর নিয়েছি এখানে স্বাদ মতো চিনি। তো চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন। তো এবার আমি প্রথমেই ছানার জলটা একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম। তারপরে এর মাঝে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। তো এখানে আপনারা লেবুর রস দিতে পারেন। আমি যেহেতু ছানাটা লেবুর রস দিয়ে কেটেছি, এই জন্য আমি এক্সট্রা করে কোনো লেবুর রস দিইনি। তবে আপনারা যদি ভিনেগার বা টক দই দিয়ে যদি ছানাটা কেটে থাকেন, তাহলে অবশ্যই এখানে একটু লেবুর রস দিবেন, তাহলে এই শরবতটা খেতে খুবই ভালো লাগবে। এ পর্যায়ে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে গরম পড়েছে, এই গরমে যদি এরকম একটু ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো মন প্রাণ জোড়ানো এই শরবতটা তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। খুবই মজাদার এই শরবতের রেসিপিটা। তো আমি উপর থেকে একটু চেরি ফল দিয়ে একটু গার্নিশ করে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। এখানে আপনারা কয়েক কুচি বরফের টুকরো দিয়ে তারপরে পরিবেশন করতে পারেন। আমার ছানার জলটা ফ্রিজে রাখা ছিল, এই কারণে আমি আর এক্সট্রা করে কোনো বরফের টুকরো দিইনি। আপনারা ঠান্ডা ঠান্ডা এই শরবতটা খেতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা এই মজাদার ছানার জল দিয়ে তৈরি করা এই শরবতটি। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। ফিরে আসছি অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।